এই যে আজকে ইনারা ধর্মঘট করেছে, কেউ মাছ দিয়ে ভাত খাবে না। এই যে ভাত মাখাইয়ে দিছি, সবাই বসে আছে, কেউ ভাত খাবে না আজকে। এদের আজকে মাংস দিয়ে ভাত খাওয়ার ইচ্ছা হয়েছে, তাই সবাই না খায়ে বসে আছে। বসে থেকে আমাকে নীরব প্রতিবাদ জানাচ্ছে যে ওরা আজকে মাংস দিয়ে ভাত খেতে চায়। সবাই বসে আছে, যে কেউ রান্নাঘর থেকে চলেই গেছে রাগ করে। ওদের একঘেয়েমি মাছ ভালো লাগে না। সপ্তাহে 3 দিন মাংস না দিলে ওদের মন পাওয়া যায় না। ওদের বাটা মাছ 3 দিন দিই আর 3 দিন মাংস দিই। 3 দিন বাটা মাছ খাওয়া শেষ হয়ে গেছে, ওরা কি বোঝেছে আজকে ওদের মাংস দিয়ে ভাত দিতে হবে। এই যে বোবা প্রাণী হলে কি হবে, এদের মাথায়ও অনেক বুদ্ধি। মাছ দিয়ে ভাত ওরা আজকে আর খাবে না।